আজকে আমার বোনে খিচুড়ি পাকাইছে। It's raining. আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আপনারা আজকে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, লাইক ওদিকে তো অ্যাকচুয়ালি সিধা ডুবে গেছে, সান পানি যাচ্ছে না, তো আকাশটা দেখা যাচ্ছে এখনো ক্লাউডি অনেক, তো মোস্ট প্রবাবলি আরও বৃষ্টি হতে পারে, আল্লাহ জানে। যে আজকে আমার মনে খিচুড়ি পাকাইছে, আঙিনে পাকঘরে আছে খিচুড়ি প্লাস হাঁসের গোস্ত। দেখছি ধোঁয়া উঠতেছে, হাঁসের মাংস চলে আসছে আমাদের। বিউটিফুল, একদম গরম গরম ধোঁয়া উঠতেছে। তো এখন আর আমি ভিডিও করব না, কারণ আমার লোল পড়ে যাচ্ছে। যাই হোক, লেটস গো। সো বাই বাই।